হ্যালো বন্ধুরা, তো আমার কাছে আজকে একটি ইউএসবি পাওয়ার স্পিকার আছে যার 3.5 mm জ্যাকটি গোড়ায় ব্রেক হয়ে পড়েছে। তো এই গোড়ায় ব্রেক হওয়াটা সারানো আজকে আমরা ট্রাই করব। তো চলুন শুরু করা যাক। যদি তারের মাঝখানে কোথাও ব্রেক হতো তো ইজিলি এটাকে আমরা সারিয়ে নিতে পারতাম, কিন্তু এটি একদমই গোড়ায় হয়েছে। তো প্রথমেই আমরা গোড়ার থেকে জ্যাকটিকে কেটে নেব এবং জ্যাকটির উপরে যে ইনসুলেশন সেটিকে আমরা আমাদের সুবিধা মতো আস্তে আস্তে তুলে ফেলব। তো আমি অতিরিক্ত তাড়াহুড়ার কারণে এর একটি টার্মিনাল ভেঙে ফেলেছি। এর শেষের টার্মিনালটি ভেঙে গেছে, শেষ পোর্শনটুকু দরকার আমাদের। তো আপনারা দেখে শুনে এই ইনসুলেশনটি আস্তে আস্তে সরিয়ে নেবেন। আমার এই ইনসুলেশনের মধ্যেই এর একটি ভাগ ভেঙে বেরিয়ে গেছে। তো অতএব এটিকে আমি আর ইউজ করতে পারবো না। এর বদলে আমি আর একটি ইউজ করব, যেটি একটি পুরনো হেডফোন থেকে আমি কেটে নিয়েছি। তো এর মধ্যে কিছু ডিফারেন্ট আছে। ডিফারেন্ট বলতে একটাই ডিফারেন্ট আছে, এটিতে দেখতে পাচ্ছেন 3টি ভাগ আর এটিতে 4টি ভাগ, মানে পোর্শন দেখতে পাচ্ছেন। এইখানে 4টি ভাগে ভাগ করা, এই লেফট সাইডেরটি আর রাইট সাইডেরটি 3টি ভাগ। তো এটির একটি যথেষ্ট কারণ আছে। এর 4টি টার্মিনাল, কারণ এর হেডফোনে আমাদের মাইক থেকে থাকে, তো মাইকের জন্য একটা এক্সট্রা করে টার্মিনাল। তো যেহেতু এটির যে 4টি টার্মিনাল এবং মাইক, আমাদের ইউএসবি পাওয়ার সাপ্লাই মাইকের কোনো অপশন নেই, তো মাইকের পোর্শনটিকে আমরা ছেড়ে দেব। আমাদের ইউএসবি পাওয়ার 3.5 mm জ্যাকের যে ওয়্যার, এখানে 3টি ওয়্যার আছে, যেটি কিনা গ্রাউন্ড, ব্ল্যাকটি গ্রাউন্ড, রেডটি রাইট লেফট আর হোয়াইটটি লেফট বা রাইট। এই 3টি টার্মিনাল আছে। তো আমরা এই 3টি টার্মিনালই লাগানোর চেষ্টা করব। তো এর কোনটা কোথায় লাগবে তার একটি স্ক্রিনে আমি ছবি দিয়ে দিচ্ছি, যে
প্রথম টার্মিনাল কোথায় যাবে, দ্বিতীয় টার্মিনাল কোথায় যাবে, তৃতীয় টার্মিনাল কোথায় যাবে, কোনটি লেফট, কোথায় রাইট এবং কোনটা গ্রাউন্ড। তো এই পিকচারের দ্বারা আপনারা বুঝতে পারবেন। এটিকে আমরা আমাদের পজিশন অনুযায়ী ছোট বড় করে নেব। প্রথমে আমাদের গ্রাউন্ড লাগবে, তারপর রাইট লেফট আমরা সেই মেজারমেন্ট অনুযায়ী কেটে নেব। তো আপনারা এখানে দুটি কানেকশন দেখতে পাচ্ছেন এই ছবিটিতে, একটি সিটিআইএ স্ট্যান্ডার্ড, একটি ওএমটিপি স্ট্যান্ডার্ড। তো আমি সিটিআইএ স্ট্যান্ডার্ডে কানেকশনটি করব, আপনারা আপনাদের কমফোর্টেবল অনুযায়ী সেটিকে কানেকশন করে নেবেন। ইনসুলেশন সরানো হয়ে গেলে এটিকে সোল্ডার করার আগে আমাদের কিছু হিটিং টিউব চাই, আপনারা বলতে পারেন হিটিং ট্যাপ। তো কয়েকটি সাইজের 4 mm এবং 3.5 mm এবং 5 mm 4 mm। তো এটিকে পরপর 3.5 mm, একটি 4 mm, একটি 4.5 mm। আপনারা আপনাদের ওয়্যারের সাইজ অনুযায়ী এই হিটিং টিউবটি ব্যবহার করবেন। তারপর এটিকে সোল্ডার করার আগে সোল্ডারিং পেস্ট একটু করে তার মধ্যে লাগিয়ে নেব, যাতে আমাদের সোল্ডারটি পারফেক্ট হয়। তো আপনারা আপনাদের সুবিধা মতো এটিকে সোল্ডার করবেন। আমি আমার সুবিধা মতো সোল্ডারিং করে নিচ্ছি। আবারও দিচ্ছি সেই ছবিটি। তো আপনারা এই ছবি দেখেই আপনাদের সুবিধা মতো এটিকে সোল্ডার করে নেবেন। আমি আমার সুবিধা মতো এটিকে সোল্ডার করে নিচ্ছি।
প্রপার সোল্ডার হয়ে যাওয়ার পর আমরা প্রথমে বক্স দুটিকে বাজিয়ে চেক করে নেব যে প্রপার কাজ করছে কি না। তো আমি চেক করে নিচ্ছি, সাউন্ড দিব না যাতে কপিরাইট না আসে এই ভিডিওতে। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে তারপরেই আমরা ভিতরে আগের থেকে যে হিটিং টিউবটিকে দিয়েছি তো সেটিকে প্লেস করে হিট করে দেব। তো হিটিং টিউবটি ঠিকঠাক মতো বসিয়ে দেব, আস্তে আস্তে করে বসিয়ে দেব যাতে আবার আমাদের সোল্ডার করা তার খুলে না যায়। তো আমরা অনেক কটি স্তর ব্যবহার করব, আমি এখানে 4টি স্তর ইউজ করব যাতে পরবর্তীতে আমার তার ব্রেক হওয়ার সম্ভাবনা কম থাকে। তো আপনারা আপনাদের নিড অনুযায়ী এটিকে লাগিয়ে নেবেন। তো ফাইনালি এটিকে দেখতে এরকম হলো। আপনারা যত ভালো করে করতে পারেন ততটাই বেটার, আমি এর থেকে বেশি কিছু করতে পারিনি। তো দেখতে এরকম হলো, কাজও ঠিকঠাক করছে। ফাইনালি অল্প একটু নো কপিরাইট সাউন্ড আপনাদেরকে শুনিয়ে দিই। তো এই সাউন্ড টেস্টের দিয়েই এই ভিডিওটি সমাপ্ত করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।